মোর মনটা খুব খারাপ। মোর ছাল দুইটা না খাইয়া আছে। তাই মুই মাছ ধরার জন্য মোর নিজের জীবনের কথা না ভাববা নদীতে ঝাঁপ দিছু। পোলাপানের বাপ তো কবেই ছাইরা দিয়েছে, দুইটারে রাইখা আর মোরে রাইখা। জানিস তোরা, এই নদীতে হয়তো মোর প্রাণটাও যাইতে পারে, কিন্তু মুই তো মা, মোর প্রাণ অনেক শক্ত। আর মোর যে নৌক আছে তাই দিয়ে আজ মাছ ধরুম। পাইছি রে একটা বড় মাছ। আজ মোর ছাল দুইটা মজা করে খাইব। দেখছস তোরা মাছটা কত বড়। আর মুই যে বড়, মোর পাকা দুটা দেখছস তোরা। ওরে আমার ভিডিওটা যদি তোর ভালো লাগে তাহলে মোরে একটা লাইক দিয়ে যাইস আর একটা কমেন্ট দিয়েও যাইস। আর আমি মাছটা নিয়ে যাই।